এই প্রোডাক্টটা আমি যখন দেখেছি তখনই আমার খুব ভালো লেগেছিল, আর আমি ওয়েট করছিলাম যে এটা কবে আসবে। ফাইনালি আই হ্যাভ ইট, অ্যান্ড আমি হ্যাপি যে এটার জন্য আমি ওয়েট করেছি। ভীষণই সুন্দর পার্ল কুন্দনের নেকলেস, একটা একদম নিউট্রাল কালারের ওপর, যেটা কিন্তু তোমরা ইন্ডিয়ান ওয়েস্টার্ন বোথ প্যারের সাথে ক্যারি করতে পারবে। সব থেকে ভালো ব্যাপার, যে কোনো কালারের ড্রেসের সাথে এটা মানিয়ে যাবে। ভীষণ ভালো কোয়ালিটি উইথ ফাইন অ্যান্ড ডিটেলিং ওয়ার্কের একটা কুন্দন সেট। এটার প্রাইস আমি স্ক্রিনে মেনশন করে দিয়েছি, লিঙ্ক অবশ্যই কমিউনিটি পোস্টে দিয়ে দেবো, চেক করে নিও। আর এটা পরলে পরে লুকটা কেমন আসবে সেটাও শেয়ার করেছি। এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিয়ে। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা।